ঘরের পাশে রঙিন মাছের সাথে চাষ করব আমি দেশীয় তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে আমার বার্সবালির ঠিক পাশে এই ছোট্ট মাছের ট্যাঙ্কটাতে আমি রঙিন মাছ পালতাম, আর ওই রঙিন মাছের পাশাপাশি আমি একটা ছোট্ট তেলাপিয়া মাছের বাচ্চা সেখানে ছাড়ছিলাম, যেটা কিনা খুব দ্রুত অনেক বেশি বড় হয়ে গেছিল। তো সেখান থেকে আমার আশার আলো জাগে যে এই মাছের ট্যাঙ্কে আমি তেলাপিয়া মাছ বড় করব। তো যেই কথা সেই কাজ, আজকে আমি অনেকগুলো তেলাপিয়া মাছের বাচ্চা নিয়ে আসি এখানে ছাড়ার জন্য। আর আমি এখান থেকে আগের থেকে কিছু প্লাটি সরাই রাখছিলাম, কারণ ওরা কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু পোনা খেয়ে ফেলে। আগের মাছটা ওই পোনা খেয়ে খেয়ে বড় হয়েছিল। তো এখানে এখন কৈকার পাশে আর কিছু বড় প্লাটি আছে। তো আমরা আজকে জাস্ট পরীক্ষামূলকভাবে 15টা তেলাপিয়া মাছের বাচ্চা ছাড়ছি। আমরা এখানে আরো বেশ কিছু বাচ্চা ছাড়বো। আমাদের প্ল্যান হচ্ছে 100 বা 200 বাচ্চা তেলাপিয়া মাছ ছাড়া। তো দেখা যাক কি হয়। আমি পরে খাবার দিয়ে দিছি, ওরা যদিও প্রথমে খাবার খায় নাই, আমার সেই কৈকার গুলাই খাবার খাচ্ছিল। তো হয়তো পরবর্তীতে ওরা এসে খাবার খাবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। বাই।